killer, say you pop to the clock, say you fight to the trunk with a gun right back. She laughed at the boat that me so high. হ্যালো গাইজ, ওয়েলকাম টু আওয়ার ইউটিউব চ্যানেল। আজকে নতুন একটি মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টের ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হলাম। মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে হোলা। আর এই ভিডিওটা হবে হোলা ইউকেলেলের রিলেটেড। এর আগে একটা ভিডিও হয়েছে, সেই রিভিউটা আপনারা দেখেছেন। তবে সেই ভিডিওর পরে আমাদের স্টক অ্যাভেলেবল ছিল না। আপনারা জানেন যে আমাদের দেশে হোলা ইউকেলেলের স্টকও কিছুটা কমে এসেছিলো, কিন্তু এখন আমরা আবার সেটা স্টক করেছি। সো লেটস গেট স্টার্টেড। We were playing with fire. Everything turned to dust. When we aimed to fly higher, we got lost and dragged each other down. We kept running from the shadows in the night, realizing it was not worth the fight. Moving on alone was what felt right, 'cause we were never meant to be. আপনারা দেখলেন ইউকেলেলেটি সিনেমেটিক শট। এখন আপনাদের সামনে এটি আনবক্স করে দেখাবো। প্রথমে কার্টুন খুললে দেখতে পাবো যে একটি সুন্দর ফোমের ব্যাগ, যেটা দিয়ে ইউকেলেলেটি কভার করা, এটা গিটার টিউনার আর আরেকটি বেল্ট। তো এখন ব্যাগটি খুলে আমরা ইউকেলেলেটি দেখতে পারি। এটি হচ্ছে সেই হোলা ইউকেলেলে। ইউকেলেলের বলতে গিয়ে প্রথমে যে বিষয়টি আসবো সেটা হলো ইউকেলেলের স্ট্রিংস। ইউকেলেলের স্ট্রিংসগুলো সাধারণত নাইলনেরই হয়, এটারও নাইলনের স্ট্রিং, তবে এর নাইলনের স্ট্রিংগুলো খুবই ইমপ্রুভ, যার কারণে আপনারা সাউন্ড কোয়ালিটি খুবই ভালো পাবেন। সেকেন্ডলি বলবো হচ্ছে ফ্রেটবোর্ডের কথাটা। ফ্রেটবোর্ডগুলো খুবই স্মুথ এবং পুল করতে আপনাদের কোনো কষ্ট হবে না। থার্ডলি আসি বডির কথায়। আপনারা দেখতে পাচ্ছেন এর কালারটা খুব সুন্দর, একটি উড ফিনিশিং আপনারা পাবেন। আর উড ফিনিশিংয়ের আশেপাশে পাশ থেকে আপনারা অ্যাক্রিলিকের একটা বর্ডার পাবেন। আর এর যে সাউন্ড হোলের পাশ থেকে খুব সুন্দর একটি অ্যাস্থেটিক ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন। বডির সাথে সাথে যে কথাটি বলবো সেটি হলো ইউকেলেলের ব্রিজ। এই ব্রিজটি তৈরি করা হচ্ছে মেহগনি গাছের কাঠ দিয়ে। অ্যান্ড আপনারা এখানে একটি জিনিস দেখতে পাচ্ছেন যে ইউকেলেলের এই যে স্ট্রিং বাধাই করা হয়, সেই বাধাইগুলো সাধারণত কমপ্লিকেটেড হয়, তবে এই হোলা ইউকেলেলেটির খুবই ইজি এবং সিম্পল। আপনারা যদি এক স্ট্রিং বাধাই করতে চান, সেক্ষেত্রে আপনারা নিজেরা বাসায় বসেই স্ট্রিং বাধাই করতে পারবেন। স্ট্রিংয়ে জাস্ট একটি গিট দিয়ে আপনারা এখানে প্রেশার ক্রিয়েট করলেই নিজে বাধাই করতে পারবেন। একদম লাস্টলি যদি আমরা বলতে চাই, সেটি হচ্ছে ইউকেলেলের নেকের সাথে যে টিউনিং কিগুলো, সেইগুলো হবে ডায়াকাস্টের। হোলা ইউকেলেলের সবচেয়ে বড় বিশেষত্ব যেটা হলো, সেটা আপনারা এখানে যে কার্ড থাকবে, কার্ডে একটি কিউআর কোড দেওয়া থাকবে, এবং আপনারা যদি এটি স্ক্যান করেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে ইউকেলেলেটি অ্যাকচুয়ালি কি অরিজিনাল কি কপি। এর সাথে এখানে আপনারা পড়লে বুঝতে পারবেন যে ফ্রি অনলাইন লেসেন্স ফর 2 মান্থস। অর্থাৎ আপনি কিউআর কোড স্ক্যান করলে হোলার যে অনলাইন ওয়েবসাইট থাকবে, নিজস্ব ওয়েবসাইট, সেখান থেকে আপনারা 2 মাসের একটি ফ্রি কোর্স পাবেন। আর এই কোর্সের মাধ্যমে আপনারা ইউকেলেলের যাবতীয় বাজানোর নিয়ম সব আপনারা শিখতে পারবেন। তবে যদি আপনারা হোলা ইউজার না হন, বাট আপনারা কোর্সই করতে চান, তবে অবশ্যই আপনাদেরকে ওয়েবসাইটে পেমেন্ট দিয়ে তারপরে কোর্সই করতে হবে। আপনারা সবাই হয়তো এতক্ষণ অপেক্ষা করছিলেন যে হোলা ইউকেলেলের সাউন্ড অ্যাকচুয়ালি কেমন হবে। তো আপনাদের কৌতূহল দূর করার জন্য একটু প্লে করেই শোনানো যাক। গাইস, ইউকেলেলের রিভিউ আজ এ পর্যন্তই। আপনারা কিভাবে ইউকেলেলেটি কালেক্ট করবেন সেটি এখন আপনাদের বলছি। আপনারা যদি খুলনার বাইরে হন, তবে আমাদের একটি অনলাইন পেজ আছে, আপনারা সেখান থেকে ইউকেলেলেটি পারচেস করতে পারবেন। আর আপনারা যদি খুলনার ভেতরেই থাকেন, তবে অবশ্যই আমাদের শপে এসে সেটি ইউকেলেলেটি আপনারা কালেক্ট করবেন।
আপনাদের যোগাযোগের সুবিধার্থে আমাদের শপের অফিসিয়াল ফেসবুক লিংক, শপের অ্যাড্রেস অ্যান্ড কন্ট্যাক্ট নাম্বার ডিসক্রিপশন বক্সে দেওয়া হলো। সো ভিডিও আজ এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট নিয়ে, অ্যান্ড ততদিন স্টে টিউনড।